আমার শাশুড়িমা বলতেন, জানি না, পারি না, নেই কো ঘরে, ৩ কথাতে কার্য সারে। নতুন বিয়ে হয়ে আসার ২-১ দিনের মধ্যেই মা এই কথাটি বলেছিলেন। তখন খুব হাসি পেয়েছিল। ভেবেছিলাম, আমি কি বোকা যে সব কিছুই পারি না বলবো। সেই সপ্তম শ্রেণীতে পড়ার সময় থেকে রান্না করতে পারি, বাসন মাজা থেকে সেলাই ফোড়াই সবেতেই পটু। এমনকি লাইট লাগানো থেকে বাথরুমের কল খারাপ সারানোর মিস্ত্রি আমি। এহেন কর্মবীর আমি ন্যাকা বোকা সেজে কিছুই পারি না বলতে প্রবল পৌরুষে বাঁধে যায়। বিয়ের খাটের মধ্যে ২টো লাইট লাগানোর ব্যবস্থা ছিল। বাড়িতে ইলেকট্রিকের মিস্ত্রি ডাকা হলো। কিছুক্ষণের চেষ্টায় সে না পেরে পালালো। আমিও সঙ্গে সঙ্গে বীর দর্পে আমার বরকে বললাম, আমাকে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। বেশ কিছু লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল বাড়ির বউ কত পারে। বরের তো বুকের ছাতিই ফুলে দ্বিগুণ। কি বউ পেয়েছি যে সব একাই পারে। সেই থেকে শুরু। ধীরে ধীরে এই সব পাড়ার লিস্টে যোগ হয়েছে গাড়ি চালানো থেকে বাজার দোকান, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার, কার্যত জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। কালের গতিতে বয়স থাবা বসিয়েছে। সবাই ভেবে নিয়েছে ও সব পারে। রোদে জলে ঠান্ডায় আগুনে ও সব অবস্থায় সব কিছুই করতে পারে। তাই আর চেপেছে। সেই চাপ নিতে নিতে একটা মানুষ ধীরে ধীরে যন্ত্রে পরিবর্তিত হয়েছে, যার নিজের কোনো সময় নেই, নিজের কোনো চিন্তা নেই, শুধুই সেবা দিয়ে যাও যতক্ষণ জেগে আছো। কেউ জানতেই চাইবে না তোমার শরীরে কোথাও যন্ত্রণা কিনা, কেউ জানতে চাইবে না তোমার মন কিছু চায় কিনা। ধীরে ধীরে তুমি রোবটে রূপান্তরিত হয়ে গেছো। বেশিরভাগ সব জানি বা ডু অর ডাই ভাবা মহিলাদের এটাই জীবন। যত বেশি ন্যাকা ন্যাকা হবে, কিছুই জানি না, পারি না ভাব দেখাবে, যতই লোকের কাছে চোখের জল ফেলতে পারবে, ততই লোকে আহা উহু করে তোমাকে পাশে সরিয়ে রাখবে। তুমি চাপ মুক্ত থাকবে। এতগুলো বছরে আমার সংসারের সার বোঝা এইটাই। না না, আমি কিছু পারি না, আমি অসুস্থ, আমার বুদ্ধি কম, আমি ভারী জিনিস তুলতে পারি না, ডাক্তারের বারণ আছে, রান্না করলে আমার মাথা ধরে, আমি চারাধি কেউ মুখে তুলতেই পারবে না, বাসন মাজলে আমার হাতের নীল পলিশ উঠে যায়, ঘর মুছলে কোমরে ব্যথা করে, আগুনে আমার খুব ভয়, গাড়ি চালাতে গেলে কাউকে হয়তো মেরে দেব, ইলেকট্রিকের জিনিসে আমি হাত দিই না, শখ খেয়েছিলাম সেই ছোটবেলায়, আরও কত কি অজুহাত বানান। কাজ করে কেউ কোনোদিন শেষ পর্যন্ত সুস্থ থাকতে পারেনি। তারপর থেকে নিজের শর্তে বাঁচো, প্রাণ ভরে নিঃশ্বাস নিন।